তাহলে দুজনে বুঝবে বসাকে আপনি তো ঝগড়া নেবেন না, একজন কাউকে তো উদ্যোগ নিতে হবে। সেখানে দেখতে যাচ্ছে তুইও একটু ভালো আমার সাথে বসে থেকে তাই বলো সেটা বলতে একদম আশ হয় না। তাকে তো ফোন করে করবে এই আসো এক ফোন করার কোনো দরকার নেই। সত্যি কি আত্মক কি হয়েছে দেখি তুমি ওদের সাথে ঝগড়া করেছিস?